1,90,000 ফিক্স জান নিয়ে যান 1,90,000 1,90,000 এই সিটি সব কমপ্লিট করা ভাই জি 5 লাখ টাকা গাড়ি কিনে ঘুরুন নাকি 2 জন করে 5 জন করে ঘুরবেন 12 মডেল 17 রেজিস্ট্রেশন এই দামে গাড়ি অসম্ভব। তেল তো 1,68,000 টাকা দিয়ে দিন যা দিয়ে দিলাম 50 সিরিয়ালের গাড়ি 1,68,000 20 এর মডেল গাড়ি 19 এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। আজকে রাজ্যের জন্য কততে কত মাত্র 3 লক্ষ টাকা গাড়ি দেখা দেন সবগুলো ঢাকার নাম্বার ঢাকার বাইরে কোনো গাড়ি নেই আমাদের ঢাকার সবগুলো ঢাকার নাম্বার সবগুলো ডিজিটাল নাম্বার এফজেড ভার্সন 2 একদম সুপার ডুপার ফ্রেশ একটা চুলের আচরণ ভাই গাড়ি 1,62,000 তে ফাইনাল করে দিলাম আজকে 62 1,62,000 আর 5,000 টাকায় দিন পাশে 1,05,000 ফাইনাল এনে দিয়ে দিলাম 1,05,000। ভাই আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম কি অবস্থা ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাই? আল্লাহ ভালো রাখছে। সামনে ভাই শোনা যাচ্ছে আজকে দেখেন কি রাখছে ভাই কালেকশনগুলো দেখান। কালেকশন তো ভাই পুরো খুলতে পারবেন না ভাই। এই যে দেখেন কালেকশনগুলো সব বাগা বাগা গাড়ি নিয়ে আসছেন আজকে আপনি। এই যে দেখেন পালসার এনএস আসেন শুরু থেকে পালসার এনএস দিয়ে আমাদের সবগুলো গাড়ি কিন্তু ভাই ঢাকার নাম্বার সবগুলো ঢাকার নাম্বার সবগুলি ঢাকার নাম্বার নাম ট্রান্সফার 100% পসিবল। যদি কখনো কোনো গাড়ির নাম ট্রান্সফার না হয় বাইকটা দিয়ে সম্পূর্ণ টাকা এটা নিয়ে যাবেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা পালসার এনএস একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পেপার আপডেট ডিজিটাল প্লেট 20 সিরিয়ালের গাড়ি উত্তর বিআরটি নাম্বার। জি আজকে কোনো দামাদামি করব না একবারে 1,10,000 টাকা 1,10,000 পালসার এনএস 1,08,000 দিয়ে দিন 1,07 দিয়ে দিন 7 ফাইনাল 7 ফাইনাল আর 5,000 টাকায় দিন পাশে 1,05,000 ফাইনাল এনএস দিয়ে দিলাম 1,05,000 যান দিয়ে দিলাম পাশে সুপার ফ্রেশ কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রেশ। আচ্ছা পাশে আছে এফজেড ভার্সন 2 ভাই এটা কিন্তু 2020 এর মডেল 19 এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি 19 এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো আজকে চমৎকৃত প্রাইস মাত্র 1,75,000 টাকা 1,72,000 দিয়ে দিন ফাইনাল জান 72 আর 68 দিন তো 1,68,000 টাকা দিয়ে দিন যা দিয়ে দিলাম 50 সিরিয়ালের গাড়ি 1,68 20 এর মডেল গাড়ি 19 এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। আচ্ছা তারপর হিরো গ্ল্যামার ভাই তেলের রাজা তেল বললে এই যে দুইটা গাড়ি যারা ওভার পার চালানোর জন্য গাড়ি করতে তাদের জন্য দুইটা গাড়ি রাখা হয়েছে অফিসিয়াল কাজ করার জন্য এই গাড়িগুলো পারফেক্ট হবে। এগুলো মাইলেজ দুটো গাড়ি এই যে 10 বছরের পেপার স্মার্ট কার্ড 2028 সাল পর্যন্ত পেপার আপডেট 28 সাল দাম রাখছি জানেন কত 49 সিরিয়ালের গাড়ি দাম রাখছি হলো মাত্র 70,000 টাকা 70,000 2028 সাল পর্যন্ত পেপার আপডেট স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 70,000 টাকা 18 মডেল আসতে সম্মান হবে ইনশাআল্লাহ। আচ্ছা জি 2018 সাল সরি 28 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে অনলি 70,000 টাকা 70,000। তারপরে পাশে আছে টিভিএস মেট্রো সেলফ একটা টিভিএস মেট্রো হ্যাঁ সেলফের গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড কমপ্লিট। ভাই এগুলো তো 65-60 বিক্রি হয় আমরা এগুলো করব না মাত্র 58,000 টাকা দিলে গাড়ি দিয়ে দিচ্ছি 58 তে অনলি 58,000। ভাই প্লেট গুলো দেখান না অনেকে মনে করে প্লেট মনে নাই 58,000 একবার দেখা দেন প্লেট গুলো ভাই দেখা দেন। আচ্ছা সিরিয়াল সবগুলো গাড়ি দেখা দেন সবগুলো ঢাকার নাম্বার ঢাকার বাইরে কোনো গাড়ি নেই আমাদের ঢাকার সবগুলো ঢাকার নাম্বার সবগুলো ডিজিটাল নাম্বার জি সবগুলো ডিজিটাল প্লেট লাগানো নাম পরিবর্তন না হলে বাইক ফ্রি কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা জি আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে বাইক পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ। বাইক যাওয়ার পর বাইকের প্যাকেট খুলে স্টার্ট করে সাউন্ড দেখে যদি মন মতো হয় তাহলে গাড়ি নিতে পারবো কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা এই গ্ল্যামার দিয়ে দিচ্ছি আমরা তাহলে আজকে 70,000 টাকা 28 সাল পর্যন্ত পেপার আপডেট মেট্রো দিয়ে দিচ্ছি হলো 58,000 টাকা করছেন জান আর 1,000 টাকা অনার করলাম 1 লক্ষ সরি অনলি 57,000 টাকা 57,000 টাকা দিয়ে দিন 55 দিয়ে দিন জান দিয়ে দিলাম 55,000 টাকা মেট্রো সেলফের গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি। আচ্ছা অনলি 55,000 টাকা পাশে আছে সিবি হর্নেট 160 সিসির গাড়ি হর্নেট জি 160 সিসির গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড গাড়িটা দেখেন ভাই একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। দাম দেব জানেন কত আজকে জি মাত্র 1,10,000 টাকা 1,08,000 টাকা দিয়ে দিন জান 8,000 হ্যাঁ 1,08,000 টাকা দিয়ে দিলাম সিবি হর্নেট 1,08,000 টাকা। আচ্ছা পাশে আছে এই গাড়িটা ভাই এফজেড ভার্সন 2 একদম সুপার ডুপার ফ্রেশ একটা চুলের আচরণ ভাই গাড়িতে নাই চুলের আচরণ একদম সুপার ফ্রেশ 10 বছরের পেপার কমপ্লিট করা আছে। সাউন্ড শুনলে আসে সাউন্ড একটু শোনায় দেয় আজকে দিয়ে দিচ্ছেন কত মাত্র 1,65,000 টাকা 10 বছরের পেপার কম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম পারলে দিয়ে দেখা গাড়িটা ওভারঅল ফ্রেশটা দেখেন গাড়ির 1,65,000 আউটলুকিংটা দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দাম দিছি মাত্র 1,65,000 টাকা 1,65,000 গাড়ির জন্য আসবে আর গাড়ি রেখে যাবে এমন হবে না আমি বলে দিলাম গাড়ির জন্য আসবে আর গাড়ি রেখে যাবে এমনটা হবে ইনশাআল্লাহ গাড়ি নিয়ে যাবে মাত্র 1,65,000 টাকা 65,000 পাশে আছে জিক্সার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড পেপার আপডেট করা আছে পেপার আপডেট করা গাড়ি একদম ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড পেপার আপডেট
আজকে দিয়ে দিচ্ছি জানেন কত? মাত্র 1,25,000 টাকা। 1,25,000 আর 1,23,000 টাকা দিয়ে দিলাম জান আজকে 1,23,000 দিয়ে দিলাম। 1,23,000 জি 1,23,000 দিয়ে দিলাম স্যার। পেপার আপডেট করা আছে, পেপার আপডেট করা। পাশে আছে সুজুকি জিক্সার ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্ক, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। 10 বছর পেপার। তা কালারটা দেখছেন তো ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড কত 1,60,000 দিব না 65 দিব? এগুলো সব বাদ একবার একদম 1,48,000 টাকা দিয়ে দিলাম জান। 1,48,000 টাকা 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা। ভাই ডিস্ক কিন্তু ডাবল ডিস্ক দেখা দেন একটু। সিঙ্গেল ডিস্ক কিন্তু খারাপ রাস্তা আমি বিক্রি করব না। এই যে ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্ক 10 বছরের পেপার স্মার্ট কার্ড মাত্র 1,48,000 টাকা। তারপর আসার পর সম্মান হবে ইনশাআল্লাহ, আরো সম্মান থাকবে। জি পাশে আছে ডাবল ডিস্ক প্লাস এবিএস। আবার এবিএস গাড়ি ভাই, এবিএস গাড়ি নিতে হলে দাম লাগে 30,000 35,000 টাকা। এগুলো কোনো কিছু চলবে না, মাত্র 1,10,000 টাকা। হাং এবিএস মাত্র 1,10,000 ভাই। আমাদের শোরুমে আজকে যতগুলো গাড়ি আছে সবগুলোর মধ্যে মাত্র একটা গাড়ি হলো ওয়ান টেস্ট, সেটা হলো এটা হাংটা। শুধুমাত্র এই গাড়িটা ওয়ান টেস্ট 2022 এর হাং, অনলি 1,10,000 টাকা। 1,10,000 তাহলে আপনার আরো 2,000 টাকা মাত্র 1,08,000 টাকা ফাইনাল। 1,08,000 টাকা এবিএস গাড়ি, ফাইল টাইল সবকিছু টোটাল আছে 2022 এর গাড়ি, অনলি 1,08,000 টাকা। ভাই এটা একটু দেখা দেন, এই যে দেখা দেন এইখানটা ফাটা আছে। হ্যাঁ মিটারে আমি সব সময় বলি যে আমাদের গাড়িতে কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে সেটাকে আরো ভালো করে জুম করে দেখা দেন। সেটা যদি বদলায় না হয়তো সর্বোচ্চ 800-1,000 টাকা পড়তে পারে। আমি এইভাবে দিয়ে দিচ্ছি, নিয়ে করে নিবি। অনলি 1,08,000 টাকা দিয়ে দিলাম এবিএস গাড়ি, 1,08,000 টাকা হাং এবিএস। ভাই আজকে ফেজার যেই দামে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি পারলে কেউ দিয়ে দেখাক। এফআই গাড়ি পেপার আপডেট করা গাড়ি দিচ্ছে জানেন কত? মাত্র 1,60,000 টাকা। 1,60,000? আরে ভাই ভুল বলে বলছি, 1,65,000 টাকা। 65,000 টাকা এফআই গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি। কালারটা দেখছেন তো ব্ল্যাক কালার, সবচেয়ে চাহিদা সম্পন্ন কালার যেটা। দিয়ে দিলাম মাত্র 1,65,000 টাকা। 60,000 টাকা বলছি, পর 65 বলছে, মাঝামাঝি করে দিলাম। 1,62,000 দিয়ে ফাইনাল করে দিলাম আজকে। 1,62,000 গাড়ি সম্পূর্ণ দেখা। এফআই ভার্সন গাড়ি, চাকা দুটো ফ্রেশ আছে। জি 1,62,000 টাকা দিয়ে দিলাম। ডিজিটাল প্লেট করা এফআই ভার্সন পেয়ে যাবেন 1,62,000 টাকা। ভাই তারপরে ভাই এই যে হাং ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের বাইক, আর্মি কালার গাড়িটা সম্পূর্ণ দেখান ভাই। এই যে ডিস্ক ডাবল ডিস্ক একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। টায়ার দুটোই নতুন লাগানো আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন লাগানো আছে দুটো টায়ারই। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ডাবল ডিস্কের বাইক। অন্য জায়গায় যদি বিক্রি হয় 85,000 90,000 টাকা, এগুলো কোনো কিচ্ছু চলবে না। একবার কোনো আওয়াজ হবে না, একবার 77,000 টাকা। 75 ফাইনাল। 75 দিয়ে দিলাম 75,000 টাকা। হাং ডাবল ডিস্ক 75,000 টাকা ডাবল ডিস্কের হাং, 17 মডেলের গাড়ি দিয়ে দিলাম 75 ডাবল ডিস্কের হাং পেয়ে যাবেন 75,000 টাকা। 75,000 টাকা দিয়ে দিলাম। আসেন বাইরে আসেন, গাড়ি করছেন রেডি। সুমন ভাই জি এই যে দেখেন কি নিয়ে আসছি, হাইএক্স নিয়ে আসছি। একদম সব জেনুইন, কোনো খোলা কাটা নাই, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সরাসরি প্রথম মালিক থেকে গাড়ি নেওয়া। জি প্রথম মালিক থেকে নেওয়া। দেখেন গাড়িটা দেখেন, ভিতরের অবস্থা কি ভাই? এসি কমপ্লিট, হ্যাঁ সবকিছু কমপ্লিট, সব কমপ্লিট করা আছে। পেপার আপডেট, সবকিছু আপডেট, সব আপডেট। জি স্পিকার এই যে দেখেন, গাড়ি যদি কোনো মাইটার থাকে এখানে দেখা যাবে, বুঝতে পারছেন? কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা খোলা যাচ্ছে না, মানুষের মতো রাবার লাগানো। এই যে দেখেন, দেখছেন? অরিজিনাল রিভিউ। এই যে আজকে এটা কত দিবেন ভাই? আওয়াজ হইবে না কিন্তু, একবার 19,50,000 দিয়ে দিলাম আজকে। 19,50,000 শুধুমাত্র ড্রিম বাইকের জন্য 19 লক্ষ টাকা দিয়ে দিলাম আজকে। 19 লক্ষ টাকা বরাবর ভাই। 16 মডেল, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, এই দামে গাড়ি অসম্ভব দিয়ে দিলাম। তারপর 19 লাখ টাকা দিয়ে দিলাম। 19 লাখ বরাবর 19 লক্ষ টাকা। জান আরো সম্মান করে দেন, একবারই করে দিচ্ছি। 18,50,000 হাইস 18,50,000। যাদের বাজেট একটু কম তারা দেখেন এটা। এই পাশে আর একটু কম দামে আছে হাইস। জি দেখেন সম্পূর্ণ গাড়িটা দেখেন ভাই, পুরো গাড়িটা দেখেন, ডিজিটাল প্লেট করা এটাও আছে। দেখেন সম্পূর্ণ দেখেন, ঘুরে দেখ যা আছে সম্পূর্ণ সব অরিজিনাল অবস্থায় আছে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড গাড়ি, একদম সরাসরি প্রথম মালিক থেকে গাড়ি। পেপার আপডেট, হ্যাঁ পেপার আপডেট।
এটা আজকে কত দিবেন ভাই? দেখেন পুরো গাড়িটা দেখান, তো ঘুরে গেলে সম্পূর্ণ গাড়িটা দেখান। গ্লাসগুলো কি অরিজিনাল? আজকে এটা কত দিবেন ভাই? আজকে এটা দিয়ে দিব হলো একবার আওয়াজ হইব না, একবারে 17,50,000। 17,50,000 যান নিয়ে যান, 16,50,000 নিয়ে যান, যান 16,50,000 16,50,000 16,50,000 16,50,000 ফিক্সড। ফিক্সড। তারপর ফিক্সডের পর আসার বসানো হবে ইনশাআল্লাহ, আসার পরে আরো সম্মান। ইনশাআল্লাহ। 16,50,000 হাইস্ট। জি। তারপরে এই পাশে নোয়া, এই যে দেখেন নোয়া, 3 এর সাদা মডেল, কালার। 9 রেজিস্ট্রেশন, 3 এর মডেল, 9 রেজিস্ট্রেশন। সাদা কালার, জি। ডিজিটাল প্লেট ব্লু করা। বুকের মালিক। হ্যাঁ, আসান দেখেন গাড়িটা ভাই। দেখেন সম্পূর্ণ গাড়িটা দেখান। আজকে তো এটা প্রাইস শুনলো তো ভাই, পেপার আপডেট ভাই, হ্যাঁ পেপার আপডেট সবকিছু আপডেট। আজকে এটা কত দিবেন? কত কত? মাত্র 7 লক্ষ টাকা। 7 লাখ একবার 7 লাখ টাকা বরাবর। বরাবর 7 লাখ, 20,000 টাকা কমায় রাখলাম। 6,80,000 6,70,000 দিয়ে দেন যান। 6,70,000 আরে ভাই 6,50,000 দিয়ে দেন, যান নিয়ে যান। 6,50,000 6,50,000 6,50,000 নোয়া হ্যাঁ 6,50,000 6,50,000 জি। এই যে ভাই বাইকের দামে প্রাইভেট, বাইকের দামে প্রাইভেট, হ্যাঁ বাইকের দামে প্রাইভেট, এসি কমপ্লিট, সব কমপ্লিট, বক্স টক সব ঠিক আছে, সব কমপ্লিট। 6 মাস রানিং, কাগজ ফেল, কাগজ 6 মাস ফেল। জি। প্রাইস দিয়ে যান কত? কত? মাত্র 2 লক্ষ টাকা। 2 লাখ 1,90,000 ফিক্স, যান নিয়ে যান। 1,90,000 1,90,000 এই সিটি সব কমপ্লিট করা ভাই। জি। 5 লাখ টাকা গাড়ি কিনে ঘুরুন নাকি 2 জন করে, 5 জন করে ঘুরবেন। 2 লাখ টাকার গাড়ি যান 1,90,000 দিয়ে দিলাম আজকে। 1,90,000 1,90,000 এগুলোকে বলা হয় রাজকীয় গাড়ি, ওয়াগান। এই যে আসে 100 ওয়াগান, 100 ওয়াগন। 2000 সালের গাড়ি, 4 রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। ভিতরে এসে দেখেন, ভিতরে এগুলো দেখেন। এসিডিসি যা সব কমপ্লিট করা আছে। 2.5 মাস পেপার হয়েছে, 2.5 মাসের পেপার ফেল, 2.5 মাস পেপার অনলি 2.5 মাসের পেপার ফেল। আজকে রাজ্য বিধান কততে? কত? মাত্র 3 লক্ষ টাকা। কত? অনলি 3 লক্ষ টাকা। 3 লাখ। আরে ভাই 2,80,000 দিয়ে দেন যান। 2,80,000 2,70,000 দিয়ে নিয়ে যান, যান 2,70,000 70 আসার পর সমান করা হবে ইনশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে কমানো হবে। 2,70,000 টাকা।